বিশ্বে হুহু করে বাড়ছে তাপমাত্রা, সেই সঙ্গে পাল্লা দিয়ে বেড়ে চলেছে প্রাকৃতিক দুর্যোগ। আর এসবের জন্য অপরিকল্পিতভাবে বন উজাড় সহ মানুষের তৈরি নানা সমস্যাকে দুষছেন বিশেষজ্ঞরা। এরই মধ্যে নতুন এক তথ্য প্রকাশ করল মহাকাশ গবেষণা সংস্থা ইনস্পে। স্যাটেলাইটে তোলা ছবি অনুসারে সংস্থাটির দাবি, এবছরের প্রথম 6 মাসে ৩,৯৮৮ বর্গ কিলোমিটার বন উজাড় হয়েছে বিশ্বের সবচেয়ে বড় বন আমাজনে, যা আগের বছরের প্রথম 6 মাসের তুলনায় 10.6% বেশি। এছাড়া শুধু জুন মাসেই আগের 5 মাসের তুলনায় 5.5% বেশি বন উজাড়ের ঘটনা ঘটেছে। ভয়াবহ এই বন উজাড়ের আয়তনকে তাই নিউ ইয়র্ক সিটির আয়তনের সঙ্গে তুলনা করা হয়েছে। সংস্থাটি বলছে, এবছর যে আয়তনের বন উজাড় হয়েছে এটি নিউ ইয়র্ক সিটির আয়তনের তুলনায় 5 গুণ বেশি। বিশ্বের সবচেয়ে বড় রেইনফরেস্ট এভাবে উজাড়ের কারণে উদ্বেগ প্রকাশ করেছে